नमस्कार ईशान मांगला परिवार पक्ष के शुभ दीपावली शुभेच्छा अभी चंद्रिमा ईशान मांगलार संबादे अपन स्वागत जाना प्रथम संबाद शुरोनाम करोना आबहवा काली पुजो दीपावली बराक जुड़े पुरल देदार बाजी पटका गणधर्षण घटन उत्तेजना नीलाम बाजारे ग्रेफ्तार एक छय बांग्लादेशी फिरलें स्वभूमिते सूतारकान्दी सीमांत दिए पाठानो हय तादे अवैध कयलार पाचार अब्याहत गुमराय धरा पड़ल दुटी अवैध कयला ट्रक विस्तारित ईशान मांगला खबर करोना आबहर मध्य उत्साह संगे पालित होच्छे दीपावली एवं काली पुजो शनिवार थेके रास्ताय मानुषेर ढल सबचेये बेशी आकर्षणेर केंद्रबिंदु छिलो शमशान घाटेर काली पुजो कतारे कतारे दर्शनार्थीरा आसछेन एई काली पुजो देखते भीड़ सामलाते विशेष व्यवस्था नियेछे प्रशासन तबे एबार अन्य बछरेर तुलनाय पुजोर संख्याओ अनेक कम रास्तार पाशेर पुजोगुली होच्छे ना एबार किन्तु बाजी पटका एबार ठीकी फुटेछे सब मिलिए करोनार आबहे श्यामा मायेर पुजो किन्तु ठीकी होयेछे दीपावली राते काली पुजोर जखन मातृबंदना चलछे गोटा संसारे ठीक तखन नीलाम बाजारे दुइटी मेयेके गणधर्षण करलो दुष्कृतीरा ए निये नीलाम बाजार एलाकाय उत्तेजना देखा दिएछे गणधर्षणेर शिकार हलो त्रिपुरा थेके आसा दुई महिला शिलचर मेडिकल कॉलेजे कैंसर रोगी माँ के भर्ती करे तारा एकटी अल्टो गाड़ी भाड़ा करे बाड़ी त्रिपुरार उद्देश्य रवाना दें किन्तु माझपथे ड्राइवर गाड़ी नीलाम बाजारे एकटी निर्मियमान घरेर काछे निये जाए सेखाने छयजन मिले दुई महिलार उपर गणधर्षण चालाय सुजोग बुझे महिलारा कोनो रकम नीलाम बाजार थानाय पौंछे ए घटनार कथा जानान पुलिस आब्दुल आहद नाम एक जन के ग्रेफ्तार कर घटना निये एलाकाय उत्तेजना रही है ये तीव्र प्रतिक्रिया व्यक्त करें बीजेपी नेत्री शिप्रा गुण यह घटनार ब्यापारे जानिएछेन करीमगंजर पुलिस सुपार मयांक कुमार आज हमें ये रिपोर्ट हुआ कि दो लेडीज कल सिलचर से जा रही थी त्रिपुरा अपने होम टाउन में तो रात में यहाँ पे नीलम बाज़ार में उन लोगों के साथ रेप का इंसिडेंट हुआ और इस सिलसिले में अभी इन्वेस्टिगेशन चल रहा है एक अक्यूज्ड भी अप्रीहेंड हुआ है और हमारी पार्टियाँ रेड कर रही हैं कंटिन्यूसली और इस मैटर को काफ़ी हम सीरियसली ले रहे हैं एंड होपफुली ऑल द अक्यूज्ड विल बी अक्यूज्ड पर्संस विल बी अप्रीहेंडेड सून एज ऑफ अभी तक जो हमारे पास इंफॉर्मेशन है उसमें 5 या 6 लोगों के होने का खबर है बट अभी भी ये कंफर्म कर रहे हैं हम लोग इंक्वायरी चल रहा है इन्वेस्टिगेशन चल रहा है कौन थे कितने लोग थे कहाँ थे ये सब इट्स स्टिल अ मैटर ऑफ इन्वेस्टिगेशन जी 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 नहीं ये अभी तक सीज नहीं हुआ है एक अक्यूज्ड अभी तक वन ऑफ द मेन अक्यूज्ड हैज़ बीन अरेस्टेड तो उसके थ्रू ये लिंक्स निकलते जाएंगे एंड देन वील आई एम होपफुल कि वील अप्रीहेंड द अक्यूज्ड पर्सन सून सूतारकान्दी सीमांत दिए 6 बांग्लादेशी अनुप्रवेशकारी के स्वदेशे फेरत पाठानो हलो रविवार एदेर बांग्लादेश कर्तृपक्षेर हाथे तुले देवा हय एदेर मध्ये 3 शिशुओ रयेछे सीमांते तादेर पाठानोर समय उपस्थित छिलेन 178 BNBS SF এর ইন্সপেক্টর তালুকদার ও বাংলাদেশ শাওলা ইমিগ্রেশন সেন্টারের ইনচার্জ এস আই আব্দুল বাংলাদেশী আমি প্রত্যাবর্তন করলো সুতাকান্দি আইসিবি দি আর এইকেইজন কক্সবাজার জেলার আছিল আর আমি সমস্ত মানে যাবতীয়
নিয়ম নীতি মানি কোভিড প্রটোকল মানি আর ভারত সরকারের পর প্রয়োজনীয় নথিপত্র পাওয়ার পিছ আর ভেরিফিকেশন হওয়ার পিছন বাংলাদেশের আলোচনা করে বিজেপির হাত বিজেপির লগত আলোচনা করে বিএসএফর জড়িয়ে আমি হেঁতক বাংলাদেশ অথরিটিক গতাই দিছি। এই এই ছয়জনেই তিনজন গোয়ালপাড়া আছিল, তিনজন কোকরাঝার জেলত আছিল আর জিআরপি পাণ্ডুয়ে ধরেছিল প্রায় দুই বছরমান আগতে। আমি এই বছর মানে ইলিগেল মাইগ্রেন্ট মানে ডিপোর্টেশন করলো, ইয়ার আগতে দুই নম্বর 42 জন করেছিল আর 6 জন মানে 48 জন আর ইয়ার আগতে এজন আসিল করোনার সময়ত মানে জুন মাহত 39 জন মানুষ এতালৈকে প্রত্যাবর্তন করেছে এই বছর। শনিবার রাতে 5টি কয়লা ট্রাক অবৈধভাবে বরাকে প্রবেশ করলে 2টি ট্রাককে ধরতে সক্ষম হয়েছে পুলিশ। এর মধ্যে একটি নম্বরবিহীন ট্রাক মালিডহরে পুলিশ ব্যারিকেড ভেঙে কালাইন ভাটপাড়া পর্যন্ত এসে গিয়েছিল, তখন পুলিশ এটাকে ধরতে সক্ষম হয়। আরেকটি ট্রাক চণ্ডীপুরে কয়লা আনলোড করার সময় আটক করা হয়। 2টি ট্রাকের বিরুদ্ধে মামলা নিয়েছে পুলিশ। পরাগ ভুঁইয়ার হত্যাকাণ্ডের সিবিআই তদন্তের দাবি জানালো বরাকভেলি ই মিডিয়া অ্যাসোসিয়েশন। শনিবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে প্রতিবাদী কর্মসূচিতে সামিল হন সাংবাদিক সহ বিভিন্ন দল সংগঠনের সদস্যরা। প্রত্যেকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সিবিআই তদন্তের দাবি করেন। প্রতিবাদ কর্মসূচির শুরুতে পরাগ ভুঁইয়ার প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ অর্পণ করেন সবাই। আজ আমরা এখানে এমন একটা কর্মসূচি নিয়ে হাজির হয়েছি সেটা অত্যন্ত মর্মাহত এবং বেদনাদায়ক। একজন তরতাজা সাংবাদিক যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আমি সরাসরি স্পষ্ট বলবো, সেটা কোনো দুর্ঘটনা নয়, সেটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর এই হত্যাকাণ্ডকে গোটা অসম সহ বরাক উপত্যকা আজ কিন্তু সরব হয়ে উঠেছে। কারণ আমরা যারা পেশাদারিত্ব করে থাকি, যারা সাংবাদিকতা করে থাকি, আমাদের কী নিরাপত্তা রয়েছে? আমরা 24 ঘন্টা আমাদেরকে যখনই যে কোনো ধরনের কোনো গণ্ডগোল হোক বা কোনো অনুষ্ঠান হোক আমাদেরকে হাজির হয়ে, আমাদের না আছে খাকি উর্দি, না আছে পিস্তল, শুধু আমাদের সম্বল একটা কলম, ক্যামেরা এবং বুম, তা নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। যারা সমাজে মুখোশধারী যারা রয়েছেন, যারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের পর্দা ফাঁস করেছে কিন্তু একমাত্র সংবাদ জগতই। আমরা যদি লক্ষ্য করি গত কয়েক বছরে শুধু অসম নয়, গোটা ভারতবর্ষে সাংবাদিকদের উপর নানা ধরনের হয়রানি করা হচ্ছে, কখনো খুন করা হচ্ছে, কখনো ফোনে হুমকি দেওয়া হচ্ছে, আরও নানা ধরনের। উদাহরণস্বরূপ আমরা যদি গৌরী লঙ্কেশের হত্যাকাণ্ড দেখতে পাই, আমরা ত্রিপুরায় 2 সাংবাদিকের হত্যাকাণ্ড যদি দেখতে পাই, এখানে পরাগ ভুঁইয়ার যদি আমরা হত্যাকাণ্ড দেখতে পাই, প্রতিটা হত্যাকাণ্ডের পিছনে স্পষ্টভাবে বলে দিতে চাই, প্রতিটা হত্যাকাণ্ডের পিছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক ব্যাপার। কারণ ওরাই খুন করাচ্ছে যারা ক্ষমতায় থেকে, যারা ক্ষমতার অপব্যবহার করে, যারা নিজের মুনাফা নিতে চাইছে, তাদের যখন পর্দা ফাঁস করছে যে সাংবাদিক, তার উপরে কিন্তু আক্রমণ হচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে চোখ রয়েছে বরখোলার দিকে, আর এটাকে লক্ষ্য রেখে এবার বরখোলায় বেশ কয়েকটি কালী পূজার সাহায্যের হাত বাড়িয়ে দিলেন কংগ্রেস নেতা পাপন দেব। শনিবার রাতে বেশ কয়েকটি কালী পুজোর মণ্ডপের উদ্বোধন করেন পাপন দেব। পাপনের দরাজ হাত দেখে প্যান্ডেলে প্যান্ডেলে কানাঘোষ চলছিল, সন্তোষমোহন জামানা কি ফিরে এসেছে? অন্যদিকে শিলচর আসনে চোখ রেখে পিছিয়ে নেই জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ পালও। তিনিও অনেক কমিটিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, উদ্বোধন করেছেন বেশ কয়েকটি পুজো মণ্ডপও। এবার ঐতিহ্যবাহী বড়ম্বাবা মেলা হচ্ছে না,
কোভিডের কারণে মেলার অনুমতি দেওয়া হয়নি। কেবল পূর্ণিমার দিন কোভিড প্রোটোকল মেনে পূজা পাঠ ও জলাভিষেক অনুষ্ঠিত হবে। কমিটির সভাপতি ধ্রুবনাথ সিং ও সহসম্পাদক সুবচন গোয়ালা এ খবর জানিয়েছেন। সাল 2020 মে কোভিড-19 কা চলতে বরমবাবা মেলা কা জো পারমিশন হ্যায় প্রশাসন কা দ্বারা মেলা কা কোই পারমিশন নেহি দিয়া গিয়া। সিফ 30 তারিখ কো জো পানি ইয়ে পূর্ণিমা কা দিন জো পানি চড়তে হ্যায় वो उसका ही परमिशन सिर्फ दिया है। वो भी प्रोटोकॉल का हिसाब से 20-25 आदमी वो भी अपना दूरी बना के पानी डालेंगे, बाद बाकी सारे जो भी भक्त हैं दूर रहेंगे। इसको देखते हुए सभी भक्तों को आह्वान किया जाता है, आप लोग बरम बाबा में जब आएंगे तो प्रोटोकॉल मान के चलिएगा। सबको अनुरोध है, पूजा पाठ सब होगा, पूजा पाठ में कोई रुकावट नहीं है, लेकिन प्रोटोकॉल मान के चलना है। और मेला में कोई दुकान पाठ कोई भी स्थाई जो 3 दिन बैठता है वो नहीं होगा। इस साल मेला टोटली बंद रहेगा, सिर्फ पूजा पाठ होगा। प्रशासन को हम लोग धन्यवाद देते हैं कि उन्होंने कम से कम पूजा पाठ करने का परमिशन दिए, और उसको लिए जो भी उनके प्रोटेक्शन का है उनको आश्वासन दिया है कि उन पुलिस फोर्स लेके प्रोटोकॉल मेंटेन करने का वो लोग पूरा भरपूर कोशिश करेंगे। कोविड प्रोटोकॉल मेने भागा धलाई तो विभिन्न स्थाने आयोजित होय काली पूजो সাজিয়ে তোলা হয় মণ্ডপ থেকে ঘরবাড়ি। সবার মনে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। নিম্নমানের কাজের অভিযোগ এনে রাস্তার কাজ বন্ধ করে দিলেন সোনাই কচুদরম জিপির দক্ষিণ মোহনপুর ষষ্ঠ খণ্ডের মানুষ। স্থানীয় নাগরিকের অভিযোগ, 2018-19 অর্থবছরের গ্রামের রাস্তা নির্মাণের জন্য 1,28,00,000 বরাদ্দ হয়েছিল, কিন্তু কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার রূপম সাহা এস্টিমেট মতো কাজ না করে নিজের লোকদের নিয়ে নিম্নমানের কাজ করাচ্ছেন। শনিবার নিম্নমানের কাজের অভিযোগ এনে নির্মাণ কাজ বন্ধ করে দেন। রাস্তার মানে কাজটা বন্ধ করলাম, কেননা আমরা মানে এই এস্টিমেট অনুযায়ী কাজটা মানে হয়েছে না, কিন্তু আমরা মানে 3 ইঞ্চি করিয়া মানে রাস্তার মানে সেন্টিটা মানে ফলানির কথা, কিন্তু 1 ইঞ্চি করে ফলানি হয়েছে, এটা মানে আমরা মানে সন্তুষ্ট নাই। আর মেডেলিং মানে 3 ইঞ্চি ফলানির কথা, কিন্তু 1 ইঞ্চি করে ফলানি হয়েছে, কিন্তু ভবিষ্যতে আমরা এই রাস্তাটা মানে আর কোনোদিন মানে হবে না, এটা আমরা ভালো করে জানি। গত মানে কত এমএলএ কত মিনিস্টার মন্ত্রী আছে, সে ব্রিটিশের আমল থেকে মানে আমরা পাইতেছি না, কিন্তু এখন এই রাস্তাটা পাওয়ার পরে আমরা কাজটা যখন মানে অতি নিম্ন মানে মানে করা হল এই রাস্তাটা। আর আমরা বর্তমান বিধায়ক তথা সোনাইর উপাধ্যক্ষ মহোদয়ের কৃপা দৃষ্টিয়ে তান বহুত সংগ্রামের কারণে আমরা রাস্তাটা পাইলাম। এখন পাওয়ার পরে আমরা এটা প্রপার গাইডলাইন এস্টিমেট মোতাবেক কাজ হওয়ার না হিসাবে আমরা খুব দুঃখিত। এখন আপনারা দাবি কিটা? এখন আমরা দাবি বিভাগীয় কৃতপক্ষের কাছে আমরা কমপ্লেনও করছি। এখন আমরা দাবি হইল গিয়া বিভাগীয় কৃতপক্ষ ফিল্ড আইয়া ইনকোয়ারি করিয়া এসবার গাইডলাইন মোতাবেক কাজটা করাও। কাজ না হইলে তো আমরা আবারও কমপ্লেন গণ আন্দোলন করিয়া প্রতিবাদ করার আমরা। কাটিগড়ার অটোচালক রমিজউদ্দিন হত্যার সঙ্গে জড়িতদের ফাঁসির দাবি জানালো জগদীশপুর লহমালী গ্রাম উন্নয়ন পরিষদ। স্থানীয় এলপি স্কুলে অনুষ্ঠিত এক সভায় এই দাবি জানান বিভিন্ন বক্তা। তারা অপরাধীকে গ্রেফতার করে দ্রুত শাস্তির দাবি জানান। মালুগ্রাম শান্তিবন স্বর্গদ্বারে ইলেকট্রিক চুল্লি বসানোর দাবি জানালেন কমিটির স্থায়ী সদস্য মনিরুদ্দিন লস্কর। এই পুজো পরিদর্শনে গেলে সাংসদ রাজদীপ রায়কে তারা এ কথা জানান। বিদায়ী পুর কমিশনার মহিতোষ মণ্ডলও এই একই দাবি জানান। আমরা এখানে যে কাজটা হচ্ছে
শ্মশান নিয়ে আগামী যে সেই শ্মশানটা আশা করি সেটা সবাই মিলেই যে আমরা করে নেব। আমরা কি এটা ধরে নিতে পারি যে শান্তিপূর্ণ হিন্দু সমাধিস্থলে আগামীতে ইলেকট্রিক চুল্লা বসবে? হ্যাঁ, সেটা আমরা ধরে নিতে পারি। বসবে সেটা আমরা ধরে নিতে পারি। রবিবার আদিবাসী বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালিত হয়েছে কালাইন চা বাগানে। আগামীতে বাগানে মুন্ডার প্রতিমূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালাইন বাগানের ম্যানেজার এস কে তাপাড়িয়া, মেঘনাথ মুন্ডা, রাফেল মুন্ডা, ভুবন রাজওয়ার প্রমুখ। আমাদের সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের আসাম স্টেটের কাছাড় ডিস্ট্রিক্টে আমাদের কালাইন চা বাগানে আমরা 145তম বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উৎসব পালন করছি। আর এই বীর বিরসা মুন্ডা জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের কালাইন চা বাগানে আমরা একটি বিরসা মুন্ডার স্মৃতিমূর্তি স্থাপন করতে চলেছি। আর ওইটার জন্য আজকে আমাদের এখানে ঈশান দেওয়া হবে। তো এই উপলক্ষে আমরা আজকে বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উৎসব পালন করছি। আমরা অল আসাম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আদিবাসী গ্রুপের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটি অন্যান্যবারের মতো এইবারও আমরা করে চলেছি। কিন্তু এইবার আমরা একটা পদক্ষেপ নিয়েছিলাম এই বিরসা মুন্ডার স্মৃতিমূর্তি একটা স্থাপন করার জন্য। তো এইটা আমাদের সফল হলো এইবার। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবাশ্রমের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হলো মাতৃবন্দনা। কোভিড প্রোটোকল মেনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শিল্পী শ্যামাসঙ্গীত পরিবেশন করেন। উপস্থিত ছিলেন স্মিতা রায়, শিরব দাস, গৌতম রুদ্রপাল, মানস রায় প্রমুখ। পাঁচগ্রাম দাস কলোনির সার্বজনীন রাধাগোবিন্দের আশ্রমে প্রতি বছরের মতো এবারও শুরু হচ্ছে ষোলপ্রহর হরিনাম সংকীর্তন। শুক্রবার সন্ধ্যায় অধিবাসের মাধ্যমে সূচনা হয় ষোলপ্রহর হরিনাম কীর্তন। সোমবার নগর কীর্তন এবং পূর্ণাহুতির মাধ্যমে শেষ হয় এই উৎসব। আগ থেকে করবার চেষ্টা করেছি, কিন্তু এই লকডাউনের কারণে আমরা বেশি দিন আগ থেকে পারমিশন পাই নাই। কিছুদিন আগে আমাদের ঋষি মহোদয় লোকসমাগম কীরকম হলো প্রায় হয়েছে, তবে অন্যান্য বছর থেকে কম। তবে এই বছর মানুষের উৎসাহের কারণে আমরা প্রতিষ্ঠান কীর্তন এবারও অন্যান্য বছরের মতন চলছে, আগামীবারও চলবে। আগামীবারও আশা করি চলবে, কারণ ভক্তদের মনে আনন্দ আছে। কোন কোন জায়গার শিল্পীরা এখানে আছে? এখান থেকে আমরা বীণাপাণি আসছে, শিল্পী দাস সম্প্রদায় আসছে, রাধেশ্যাম সম্প্রদায় আসছে, রাধা মাধব সম্প্রদায় আসছে, কয়েক সম্প্রদায় এখানে আসছে, সুজিত গোস্বামী আসছে অধিবাসের কারণে। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরো একবার। করোনা আবহাওয়া কালীপুজো দীপাবলি বরাক জুড়ে পুরল দেদার বাজি পটকা। গণধর্ষণের ঘটনায় উত্তেজনা নিলামবাজারে, গ্রেফতার এক। ছয় বাংলাদেশি ফিরলেন স্বভূমিতে, সুতারকান্দি সীমান্ত দিয়ে পাঠানো হয় তাদের। অবৈধ কয়লার পাচার অব্যাহত, গুমরায় ধরা পড়ল দুটি অবৈধ কয়লা ট্রাক। আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।